हाई फ्रेंड वेलकम टू शायन 360। कल के तुम्हारे कथा दिए एप्लीकेशन फॉर बन सहायक अर्थात बन सहायक जो एप्लीकेशन फॉर्म से फिलप कर देखा और आज के क्योंकि तुम्हारे सामने से ही बन सहायक फिलप फॉर्म नहीं हाजिर होती क्यों फॉर्म फिलप कर सबके बड़ो प्रश्न थके जा खाम क्यों लिखब कोथाय लिखब कोथाय पाठाबो ये किन्तु सबथेके बड़ो समस्या रये गेछे। ता चलो आज के सेई समस्या सल्व करब। प्रथमे एप्लीकेशन फर्मटा भरबो एबं सबशेषे किन्तु तोमादेर खामेर उपरे लेखाटाओ देखिए देबो। ता चलो आजकेर भिडियोटा शुरू करा जाक। तबे तार आगे जारा एखोनो पर्यन्त आमार चैनेल सबसक्राइब करोनि चैनेल सबसक्राइब करे निओ। तो बंधुरा तुम्हारा क्योंकि एप्लीकेशन फर्म देखते पाच हमें क्योंकि अलरेडी एटे फ्लैप कर नहीं जस्ट क्यों फ्लैप करब तुम्हारे क्योंकि आो एक बार क्लियर कर दी। देखो तुम्हारा फर्म के आशा करब तुम्हारा अवश्य इंग्लिशे फ्लैप करो बांगलाते कर एक प्रब्लेम होते तुम्हारा इंग्लिशे फ्लैप करो फर्म। तो इंग्लिशे जो फ्लैप कर देखो प्रथम एरक एक फर्म थको तो फर्मे एखे देखो लेखा पेस्ट फटो अर्थात एखे तुम तुम्हार पासपोर्ट साइज एक फटो पेस्ट कर देवे। ओके घर अनेकटा बड़ो रही है बाट एत बड़ो लागे ना बांगलार जो फर्म रही है सेखाने किन्तु घर एकदम सठिक रही है किन्तु इंग्लिशेर क्षेत्रे घर अनेकटा बड़ो रही है बाट एटा कोनो मैटर करबे ना तुम एखाने तुम्हार पासपोर्ट साइजेर एकटी फटो किन्तु दिए देवे। क्लियर हलो। एबार देखो एखाने लेखा आछे जे टू द चीफ कन्जार्भेटर अफ द फरेस्ट चेयरपार्सन सार्केल एंगेजमेंट बोर्ड फर अर्थात एखाने तुम जे फर्मटा जेखाने पाठाच्छो सेटाके बला हच्छे एबं कोन डिस्ट्रिक्ट देखो तुम्हार जे डिस्ट्रिक्ट आमार जेहेतु नदिया डिस्ट्रिक्टे आमि किन्तु नदिया एखाने लिखे दिएछि। क्लियर हलो। तो एखाने किन्तु नदिया लिखे दिएछो एखाने किन्तु तुमि तोमार डिस्ट्रिक्टेर नामटा लिखबे आमि जेहेतु नदिया डिस्ट्रिक्ट दिए तोमादेरके देखाच्छि ताई किन्तु एखाने नदिया लिखेछि। ओके एबार देखो फर्मटा आस्ते आस्ते करे तुलबो देखो देखो देखते आरो भालो क्लियर हबे। स्यार एज पार द एडभार्टाइजमेंट पब्लिश बाय द डिपार्टमेंट इन न्यूज़पेपर ऑन डेट अर्थात जे डेटे न्यूज़पेपारे एडभार्टाइजमेंट पब्लिश करा एटा निये तोमादेर एकटा प्रश्न छिलो जे डेटटा कबे देबो कारण फर्मे देखते पाच्छो 22/7 लेखा आछे। देखो এই 22/7 কিন্তু তোমরা লিখবে না। কেন লিখবে না? যদি 22/7 হয় তাহলে কিন্তু ফর্মের ডেট হ্যাজ বিন এক্সপায়ার্ড ফর্ম কিন্তু এক্সপায়ার্ড করে গেছে। আমি জানি না ফর্মটাতে কেন 22/7 ওখানে অ্যাড করা হয়েছে সম্ভবত 22 তারিখে ফর্মটা ছাপানো হয়েছে এবং পাবলিশ হয়েছে কিন্তু 30 তারিখে এটা হতে পারে ওদের যে অফিশিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু 30/7 কিন্তু ফর্মটা পাবলিশ করা হয়েছে অর্থাৎ গত পরশুদিন। তো সেই জন্যই কিন্তু তুমি এখানে যে ডেটটা অফিশিয়াল ওয়েবসাইটে যেদিন পাবলিশ হয়েছে সেই ডেটটা এখানে লিখবে এবং লেটটা কিন্তু লিখবে 30/7/2020 অর্থাৎ এই তারিখে আমি এটা দেখতে পেয়েছি। ক্লিয়ার। এবার দেখো সিম্পল একটি ফর্ম। প্রথমে কিন্তু তুমি তোমার নাম লিখবে এবং মনে রাখবে এখানে তুমি ব্ল্যাক পেন ইউজ করতে পারো অথবা ব্লু পেন ইউজ করতে পারো। কোনো পেন ব্লু অথবা ব্ল্যাক এই দুটো ইউজ করায় সবথেকে ভালো এবং এই দুটোই কিন্তু ইউজ করতে পারো। এমন নয় যে আমাকে ব্ল্যাক ইউজ করতে হবে বা এমন নয় যে আমাকে ব্লু ইউজ করতে হবে বাট গভর্নমেন্টের কাজের ক্ষেত্রে বা সরকারি কাজের ক্ষেত্রে সবসময় ব্ল্যাক পেনটা ইউজ করতে হয় বাট তুমি ব্লু ইউজ করতে পারো কোনো প্রবলেম। আরও একটা জিনিস মাথায় রাখবে সব কিছু কিন্তু ক্যাপিটালে লিখবে। দেখো মনে করো ক্যান্ডিডেটের নাম রয়েছে বিপ্লব মণ্ডল তাই আমি এখানে লিখে দিলাম টাইপ করে কিন্তু লিখে দিলাম পুরোপুরি ক্যাপিটালে কিন্তু লিখে দিলাম। ওকে তারপর দেখো দু নম্বর ঘরে কী রয়েছে ফাদার্স অর মাদার্স অর্থাৎ হয় বাবা না হয় মা যিনি গার্জেন তার নামটা এখানে লিখবে। তো এখানে যেহেতু বাবা গার্জেন তাই কিন্তু ফাদার্সের মাথায় একটা টিক করে নিয়েছি দেখতে পাচ্ছ ফাদার্সের মাথায় কিন্তু একটা টিক করে নিয়েছি এবং ফাদার্সের মাথায় টিক করে কিন্তু বাবার নাম লিখেছি রাহুল মণ্ডল। ক্লিয়ার। রাহুল মণ্ডল সব কিছু দেখো কিন্তু ক্যাপিটালে রয়েছে। আমি জানি হাতের লেখা খারাপ বাট তোমাদের বোঝানোটাই আমি মনে করি সব থেকে শ্রেষ্ঠ। হাতের লেখাটা কোনো ম্যাটার করে না সেজন্যই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তারপর দেখো লেখা আছে ডেট অফ বার্থ। কীভাবে দেখো ডেট অফ বার্থের ফরম্যাটটাও কিন্তু দিয়ে রয়েছে প্রথমে ডে তারপর মান্থ তারপর ইয়ার। আমার দেখো অর্থাৎ বিপ্লব মণ্ডলের বার্থডে কবে দেখো সেটা হচ্ছে 16/5/2000 তাই কিন্তু আমি এখানে বসিয়ে দিচ্ছি প্রথমে দেবে ডে অর্থাৎ কোন দিন তারপর কোন মাস এবং সবশেষে কিন্তু কোন ইয়ার। ক্লিয়ার। এটা দিয়ে দিলে কিন্তু এখানে বসিয়ে দিলে ডেট অফ বার্থ। ক্লিয়ার। এবার দেখো তারপরে দেখো তোমার কাস্ট তুমি কোন কাস্টে বিলং করছো। দেখো তো বিপ্লব মণ্ডল যেহেতু ওবিসিতে ব্ল্যাঙ্ক করছে বিলং করছে তাই কিন্তু এখানে ওবিসি লিখেছে। তোমাদেরকে আবারও বলছি তোমরা কিন্তু পুরোটা ক্যাপিটালে লিখবে। ওকে এবার দেখো পাঁচ নাম্বার দেখো কী রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ তোমার সর্বোচ্চ যোগ্যতা কী। দেখো এখানে একটা প্রশ্ন আসছে যে আমি কোন সার্টিফিকেটটা প্রোভাইড করব ডকুমেন্টসের সাথে সেটাও কিন্তু বলে দেবো লাস্টের দিকে। দেখো আমার যে সর্বোচ্চ যোগ্যতা অর্থাৎ বিপ্লব মণ্ডলের সেটা হলো 12th পাস অর্থাৎ 12 ক্লাস পাস কিন্তু তার সর্বোচ্চ যোগ্যতা তাই কিন্তু এই এডুকেশনাল কোয়ালিফিকেশানে কিন্তু লিখে দেওয়া হয়েছে 12th পাস্ট। ওকে 12th পাস্ট। ক্লিয়ার।
এবার দেখো অ্যাড্রেস, অ্যাড্রেসটা একদম সিম্পল দিচ্ছে। দেখো অ্যাড্রেসে প্রথমে তুমি যদি তোমার কোনো টাউন হয়ে থাকে তাহলে এই অ্যাড্রেসের জায়গায় টাউনটা লিখবে, ওকে, টাউনের যে অ্যাড্রেসটা সেটা দেবে। যেহেতু এটা ভিলেজ তাই কিন্তু আমি ভিলেজের নাম লিখেছি VILL দিয়ে, কিন্তু যে গ্রাম, গ্রামের নাম কিন্তু লিখেছি। তারপরে দেখো সমস্ত কিছু কিন্তু মার্ক করা আছে, শুধু ভিলেজটা লিখলেই কমপ্লিট। এবার দেখো পুলিশ স্টেশন, তুমি তোমার পুলিশ স্টেশনটা দেবে, পোস্ট অফিস দেবে, ব্লক দেবে, ডিস্ট্রিক্ট দেবে। দেখো সমস্ত কিছু মার্ক করা আছে, জাস্ট পরপর লিখে যাবে, ক্লিয়ার। এবার দেখো নিচে রয়েছে কন্ট্যাক্ট নাম, কন্ট্যাক্ট ফোন, অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বার চাচ্ছে তুমি তোমার যে ফোন নাম্বার সেটা এখানে দিয়ে দেবে। এবং সবশেষে আছে ইমেল, ইফ এনি। দেখো ইফ এনি অর্থাৎ যদি থাকে এটা বলতে যাচ্ছে, কিন্তু আমি বলবো যেহেতু প্রত্যেকের ইমেল আইডি আছে তোমরা প্রত্যেকে কিন্তু ইমেল আইডি দিয়ে দাও। কারণ অনেক সময় এমন হয় টেকনিক্যাল প্রবলেমের জন্য ফোনে SMS ঢোকে না বা ফোন করতে অসুবিধা হয়, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সাথে ইমেলে যোগাযোগ করে নেবে, ওকে। চলো গেল, এবার দেখো নিচে কী রয়েছে, নিচে দেখো রয়েছে সিগনেচার, অর্থাৎ তুমি এখানে তোমার সিগনেচার করে দেবে। এবং এখানে দেখো রয়েছে ডেট, এই ডেটটা কোনটা দেবে, দেখো তুমি যেদিন অ্যাপ্লিকেশনটা সাবমিট করছো, যদি আজকে করে থাকো অর্থাৎ 1st আগস্ট, 1/8/2020 এখানে লিখবে, 1/8/2020, 2020 কিন্তু সম্পূর্ণ লিখবে। আমি আবারও বলছি, লিখবে 01/08/2020 এটা লিখবে কিন্তু এই ডেটের এখানে। এবং ফর্মটা যেদিন সাবমিট করবে সেই দিনের ডেটটা কিন্তু ওখানে লিখবে। এবার কথা হলো ফর্মের সাথে আমাকে কী কী অ্যাটাচ করতে হবে। ফর্মের সাথে দেখো তোমার প্রুফ অফ এজ, তোমাদেরকে আগে ভিডিওতে বলেছি, যারা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নাও। প্রুফ অফ এজ, তোমার এজ প্রুফ, অর্থাৎ প্রথমে কিন্তু তোমাকে ফর্মটা রাখবে, প্রথমে প্রথম পেজটা ফর্মের। এবং সেকেন্ড পেজটা কী থাকবে, সেকেন্ড পেজটা থাকবে প্রুফ অফ এজ, অর্থাৎ তুমি এখানে তোমার বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড দিতে পারো। তিন নাম্বার দেখো, তিন নাম্বারে কী দিয়েছে, প্রুফ অফ রেসিডেন্স, এখানে কিন্তু তুমি তোমার ভোটার কার্ড, আধার কার্ড দিতে পারো, ঠিক আছে, রেসিডেন্স। তারপর দেখো চার নাম্বারে কী দেবো, আমি চার নাম্বার দেবো এডুকেশনাল কোয়ালিফিকেশান। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু সেটাই দিবে যেটা তোমার সর্বশেষ যোগ্যতা, যেহেতু এর 12 ক্লাস, তাই কিন্তু আমি 12 ক্লাসের সার্টিফিকেট দেবো। যদি তোমার গ্র্যাজুয়েশন হয়ে থাকে তাহলে তুমি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দেবে। তারপর দেখো এটা আছে কপি অফ কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ তোমার যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু তুমি সেই কাস্ট সার্টিফিকেটটা সবার লাস্টে দেবে। ক্লিয়ার হলো ফর্ম ফিল আপ? এবার আমরা চলে যাব যে কীভাবে আমরা উপরের যে ফর্ম্যাট সেটাকে লিখব। তো বন্ধুরা মনে করো এটি খাম, আমরা কোনো খাম পাইনি এখনো পর্যন্ত, সেই জন্য কিন্তু তোমাদেরকে এভাবেই দেখাচ্ছি, কিছু মনে করো না, যাই হোক তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে খামটা তোমরা পাবে, এমন ধরনের একটা খাম তোমরা পাবে, এই খামের প্রথমে তোমাদের কাজ হবে একদম টপে কিন্তু লিখবে অ্যাপ্লিকেশন ফর দ্য বন সহায়ক, অর্থাৎ তুমি অ্যাপ্লিকেশন করছো বন সহায়ক পদের জন্য, এটা কিন্তু তুমি লিখবে। এবার তুমি তোমার বাঁ সাইডে লিখবে ফর্ম এবং ডান সাইডে লিখবে টু। তো বাঁ সাইডে ফর্ম লিখে কী কী লিখতে হবে, দেখো ফর্মটা লিখে ভালো করে লক্ষ্য করে দেখো, ফর্ম থেকে ফর্ম এবং প্রত্যেকটা কিছু কিন্তু একই লাইনে রয়েছে, কোনোটা কিন্তু এদিক ওদিক হয়নি, অর্থাৎ সমস্তটা কিন্তু একদম সেম, একদম সেম রয়েছে। অর্থাৎ ফর্ম, তার নিচে নেম, তার নিচে কেয়ার অফ, তার নিচে ভিলেজ, তার নিচে পোস্ট, PS, ডিস্ট্রিক্ট, পিন এবং মোবাইল নাম্বার, মাস্ট মোবাইল নাম্বারটা কিন্তু দিতেই হবে, মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই দেবে ফর্মের উপরে। ক্লিয়ার হলো? ফর্ম, ফর্ম লিখে অর্থাৎ তোমার নিজের যে ঠিকানা সেটা দিয়ে দেবে। এবার দেখো এদিকে রয়েছে টু, অর্থাৎ তুমি কোথায় পাঠাচ্ছ। তো এক্ষেত্রে কিন্তু একটি প্রবলেম যে তুমি কোথায় পাঠাচ্ছ সেটা তুমি কীভাবে বুঝবে, চলো আমি ক্লিয়ার করে দিই। প্রথমে টু লেখার পর এই যে লেখাটা লিখেছি এটা একটু আমার নিচে লেখা উচিত ছিল, আমার তোমরা যারা পরবর্তীতে ফর্মটা ফিল আপ করবে তারা কিন্তু একটু নিচে লিখবে, টু লিখে, টু লিখে এই জায়গাটা ছেড়ে দিয়ে নিচ থেকে লিখবে, ওকে, নিচ থেকে লিখবে। এটা এটা কোথায় পেয়েছি চলো দেখে নিই, আমি যেহেতু নদিয়া ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করছি তো চলো দেখি। তো এটা হলো সেই অ্যাপ্লিকেশন ফর্মের যে PDF যেটা অফিসিয়াল ওয়েবসাইটে ছিল। তো আমি যে টু লিখে কোথায় লিখেছি, দেখো টু লিখে আমার যেহেতু ডিস্ট্রিক্টটা নদিয়া, তাই দেখো নদিয়া ডিস্ট্রিক্ট আমি কোথায় পাঠাবো, এই দেখো নদিয়া ডিস্ট্রিক্টে পাঠাবো চিফ কনজারভেটর অফ ফরেস্ট অ্যান্ড FD, আমি কিন্তু এখানে এটাকে পাঠাবো এবং সেটাই কিন্তু আমি ওখানে লিখেছি, ক্লিয়ার। এবার তোমার যদি অন্য কোনো ডিস্ট্রিক্ট হয়, মনে করো তোমার হুগলি ডিস্ট্রিক্ট, যদি হুগলি ডিস্ট্রিক্ট হয় তাহলে তোমাকে কিন্তু এটা লিখতে হবে, ঠিক আছে, এটা লিখতে হবে, এটা লিখতে হবে ফর্মের উপরে, ক্লিয়ার। টু লিখে এটা লিখবে এবং তার নিচে লিখবে ঠিকানা, ঠিকানা কোথায় পাবো, দেখো ঠিকানাও কিন্তু তোমার এই অফিসিয়াল ওয়েবসাইটেই রয়েছে, চলো দেখবো ঠিকানাটা, এই দেখো ঠিকানাটা, এই এই যে ঠিকানা, এই ঠিকানায় কিন্তু তোমাকে পাঠাতে হবে। আমার যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট, দেখো নদিয়া এবং মুর্শিদাবাদ, নদিয়া এবং মুর্শিদাবাদের জন্য কী ঠিকানা রয়েছে, দেখো নদিয়া মুর্শিদাবাদের জন্য কিন্তু এই ঠিকানাটা রয়েছে এবং এই ঠিকানাটা কিন্তু আমি ওখানে লিখেছি, চলো দেখে দিচ্ছি তোমাকে। এই দেখো একদম দেখতে পাচ্ছ তোমরা যে
टू लिखे चिप कन्जार्भेशन अब द फरेस्ट एंड एफडी এটা লিখবে ঠিক নিচের দিকে একটু লেখা ভুল হয়েছে আমার তোমরা কিন্তু এই লেখাটা একদম এর এই বাকিগুলো যেভাবে লেখা আছে এভাবে লিখবে প্রথমে এটা লিখবে লেখার পর প্রত্যেকটা যেভাবে যেরকম ভাবে লেখা আছে সেরকম ভাবে কিন্তু লিখবে যে ডিএফও নদী অ্যান্ড মুর্শিদাবাদ ঠিক আছে মানে আমার যে যেখানে পাঠাচ্ছে অর্থাৎ তুমি যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করবে সেই ডিস্ট্রিক্টের কিন্তু যে অ্যাড্রেস যেখানে পাঠাবে তার কি সেটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা অবশ্যই ডাউনলোড করে নেবে তো সেখান থেকে কিন্তু তোমরা এটা দেখতে পাবে এবং তোমরা কিন্তু একদম যেভাবে লেখা রয়েছে সেভাবে কিন্তু লিখে দেবে এটা লেখার পর অর্থাৎ এটা কিন্তু তোমার যে পোস্ট খাম সেই পোস্ট খামের কথা বলছে এটা কিন্তু পোস্ট খামের উপরে লিখবে তো এটা হলো পোস্ট খাম এই পোস্ট খামে লেখার পর তুমি তোমার যে অ্যাপ্লিকেশন ফর্ম তোমার যে অ্যাপ্লিকেশন ফর্ম সেই অ্যাপ্লিকেশন ফর্মটা আর ফর্মের সাথে কী কী অ্যাটাচ করতে বললাম তোমাদেরকে আরও একবার বলে দিই অ্যাপ্লিকেশন ফর্মটা উপরে দেবে তারপর দেবে প্রুফ অফ এজ অর্থাৎ তোমার আধার কার্ড বা প্যান কার্ড বা বার্থ সার্টিফিকেট যে কোনো একটা দিতে পারো তারপর দেখে প্রুফ অফ রেসিডেন্স রেসিডেন্সের জায়গায় ভোটার কার্ড অথবা আধার কার্ড দিতে পারো এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ তোমার শেষ যে যোগ্যতা যে সার্টিফিকেট তুমি পেয়েছো সেটা দিতে পারো এবং পাস নাম্বারে তোমার যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে সেটা দিয়ে একটি পিন আপ করে তোমরা কিন্তু এই ফর্মের ভিতর দিয়ে দেবে ফর্মের ভিতর দিয়ে মুখটা কিন্তু ভালোভাবে এঁটে দেবে এবং সেটা কিন্তু পোস্ট অফিসে নিয়ে চলে যাবে এবং পোস্ট অফিসে নিয়ে যাওয়ার পর ওখানে জিজ্ঞেস করবে যে কোন ডাকটিকিট ওখানে দিতে হবে বা কতটা ওয়েট সমস্ত কিছু কিন্তু ওরা জানিয়ে দেবে এবং তারপর কিন্তু তুমি সেটাকে সাবমিট করে দেবে আমি আশা করব খুব দ্রুত অর্থাৎ যেহেতু 5 তারিখ এটা শেষ ডেট হিসাব করে দেখা যাচ্ছে 5 তারিখ শেষ ডেট তাই কিন্তু তোমরা কিন্তু খুব দ্রুত অর্থাৎ পারলে আজকেই কিন্তু তোমরা এটাকে পোস্ট অফিস থেকে ফিল আপ করে দাও তোকে বন্ধুরা দেখাবে পরবর্তী ভিডিওতে